তো গুড মর্নিং সবাইকে। চলো আজকে বুঝতে পারছো ছাদে উঠছি, মানে বুঝতে পারছো আজ শীতকালে মানে বৃষ্টি মানে ব্যাপক জিনিস, ঠিক আছে। তো চলো ছাতা দিচ্ছে না, ঠিক আছে। তো চলো তোমাদের একটা জিনিস দেখাবো, তাড়াতাড়ি আসো, সময় আসছে। তো গাইজ দেখো একটু চারিদিক দেখো, বই তুমি ঘুরে রাখা চারিদিক। তো গাইজ দেখো, আরে জল না লাগে, জল না লাগে, জল লাগে, হ্যাঁ। তো গাইজ এখানে চারিদিকে না সেটা করো করে, হ্যাঁ। গাইজ দেখো, মাঝখানে না, ছোটো মাঝখানে, হ্যাঁ। তো গাইজ একটু বুঝতে পারছো মানে বৃষ্টিতে খুব মানে ভয়ঙ্কর মানে পরিস্থিতি ভিডিওটা করছি। তো গাইজ তোমার জিনিস দেখায়, ঠিক আছে। তো আজকে মানে বৃষ্টি হচ্ছে, আজকে তারিখটা ক তারিখ আছে? 7 তারিখ 2023, ঠিক আছে, ডিসেম্বর মাস। তো বুঝতে পারছি ডিসেম্বর মাসে মানে বৃষ্টি হয়ই না, ঠিক আছে। 2 তারিখ দেখো বৃষ্টি পড়ছে, ঠিক আছে। দেখো তোমার হাতে কাছে বৃষ্টি দেখো, বৃষ্টি পড়ছে, দেখতে পাচ্ছ তো, দেখাচ্ছে তো, দেখো বৃষ্টি পড়ছে, ঠিক আছে। তো চারিদিক বুঝতে পারছো কুয়াশা টাইপের লাগে, দেখো চারিদিক দেখো, তো চারিদিক দেখে নাও, হ্যাঁ। ঠিক আছে। তো গাইস তোমাদের একটা জিনিস দেখা যায়, দেখো এখানে দেখো, ও বাবা দেখো জল দেখেছো, জলে খইটাই করছে, ঠিক আছে। মানে অত জল হয়নি কিন্তু জল হয়ে যায় মরেছে, ঠিক আছে। জায়গায় জল আছে, হ্যাঁ। তো চারিদিক দেখো, এদিকে গাছটা দেখো, গাছটা দেখো, গাছটা হেভি লাগছে, একটু সামনে এর মতো এই জল লাগবে, হ্যাঁ, ঠিক আছে। ঠিক আছে। তো গাইস তোমাদের একটা জিনিস দেখাতে চাইছিলাম, ঠিক আছে, সেটা হচ্ছে নদী বাজে দিয়ে রাখাচ্ছি, ঠিক আছে। তো দেখো বৃষ্টি দেখো ব্যাপক লাগে, ঠিক আছে। তো দেখো এইদিকে দেখো ব্যাপক লাগে, তো তোমরা কমেন্ট করবে কিন্তু গাইস, ঠিক আছে। তোমার জন্য এই ভিডিওটা মানে এত পরিস্থিতি মানে বুঝতে পারছি মানে ডিফিকাল্ট মানে, আর পরে জল ফল ঢুকে যায়, ওই জন্য ছাতা পাতা নিয়ে এসে দেখছি, ও ছাতা নিয়ে আছে, ঠিক আছে। তো দেখো ওই দেখো জল দেখো, ঠিক আছে, ব্যাপক লাগছে, মনে হচ্ছে গরমকাল পড়ে গেছে, ঠিক আছে। তুই চাইলে দেখো জলে জল মানে জলে জল মানে চারিদিক বৃষ্টিতে বৃষ্টি, ঠিক আছে। তো উপরে দেখে উপরে দেখো মেঘে পুরো একদম মেঘ ঢেকে গেছে, ঠিক আছে। তো গাছ দেখো বৃষ্টিতে ব্যাপক লাগে, শীতকাল তো মানে শীতকাল আরো বেশি ভালো লাগে, ঠিক আছে। তো ভাবছিলাম যে একটু বাইরে গিয়ে মানে ভিডিওটা করবো, কিন্তু চারিদিক মানে জল ফল জমে গেছে, শীতকাল গাদা মেঘ করছে। তো ভাবছিলাম যে একটু উপরেই দৃশ্যটা দেখাই তোমাদের, ঠিক আছে। কারণ দেখো সবসময় আমার বাইরে দেখাই, ঠিক আছে, একটু উপরেও দেখাই, খোলা আকাশে নিচে ভালো ভিডিওগুলো হয়, ঠিক আছে। তো বুঝতেই পারছো দেখো পাগুলো ভিজে গেছে, ঠিক আছে, হাফপ্যান্ট পরে এসেছি, ঠিক আছে। তো খোলাটা বুঝতে পারছো, কাঁপছি, বুঝতে পারছো, ঠিক আছে। তো চারিদিক দেখতে পাচ্ছি একদম, তোমরা কি মনে করছো সেটা আমার কমেন্ট করো, ঠিক আছে। আর তোমাদের একদিন জায়গায় যাবো বৃষ্টি পড়ে গেল, হাতের মধ্যে মনে হচ্ছে এত ঠান্ডা লাগে, তাও দেখো মনে হচ্ছে তোমার হাতে নিয়ে দেখি, ঠিক আছে, বৃষ্টিটা দেখি গায়ে লাগে নাকি। তো গায়ে লাগছে, ঠিক আছে। তো বুঝতে পারছি তো মানে গায়ে লাগাচ্ছি না, কিন্তু একটু লাগাই, ঠিক আছে। কারণ বুঝতে পারছি শীতকালে তো, শীতকালে বৃষ্টি তো হচ্ছে পাওয়া যাবে না এরকম বৃষ্টি, ঠিক আছে। তো এখন এদিকে গাছটা দেখো, গাছটা বেশ ভালো করে দেখো, হ্যাঁ, ওইদিকে যেন ফুল গাছ আছে, ঠিক আছে, ওইদিকে রয়েছে, ওইদিকে একটু এইদিকেও আছে ফুল গাছ, ঠিক আছে। তো এই দেখো ফুল গাছগুলো বেশ আনন্দ রয়েছে, কারণ বৃষ্টি পড়ছে, বুঝতে পারছি ওরাও শীতকালে ভাবছে বৃষ্টি, দেখো আমরা মানুষ আনন্দ হচ্ছে, তোমার আনন্দ হবেই। পিছনে রয়েছে, পিছনে এই একটা গাছ রয়েছে, দেখো চারিদিকে সবার ছাদে ছাদে গাছ থাকে, ঠিক আছে। সব গাছগুলো বেশ ফুটে উঠেছে, ঠিক আছে। তো গাছ আমি এটাই বলতে চাইছিলাম যে দেখো মানে আমার তো ব্যাপক লাগে, ঠিক আছে। দেখো মনে হচ্ছে মানে ভিজে যায়, ঠিক আছে। তো একটু গায়ে লাগাই, তো গাছ মানে বৃষ্টিতে বুঝতে পারছো তো মানে একটু গায়ে না লাগায় ভালো লাগে না, ঠিক আছে। কিন্তু শীতকালে তো মানে পাওয়া যাবে না, বছরে হয়তো এই শীতকালেই মানে ফার্স্ট এরকম বৃষ্টি হচ্ছে, ঠিক আছে। তখন কালী পুজোর পর বৃষ্টি হয়, তখন শীতটা পড়ে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ যারা মহিলা মহিলা আছে তারা নিশ্চয় বৃষ্টিতে নাচছো না মানে মানে ওই অন্য করছে, ঠিক আছে। ছাদে আমাদের নিশ্চয়ই নাচানাচি করছে, ঠিক আছে। তো অন্য বুঝতে পারছো আমি এই সাইডেও পড়েছি, ঠিক আছে। তো চারিদিক যাবো, চারিদিক বৃষ্টি পড়ছে, ঠিক আছে। একটু গায়ে দেখো একটু বৃষ্টি গায়ে, ঠিক আছে। কারণ কি বলতো ভিডিও করছো তো, কারণ তোমার ভাববে যে তুমি ভিডিও করছো তো তুমি একটু বৃষ্টি লাগাও, ঠিক আছে। তো চলো তাই যেটা মানে এটা বলছি না যে আমি বৃষ্টি ইচ্ছে না লাগাচ্ছি, ভালো লাগছে, ঠিক আছে। ঠান্ডা লেগে যেতাম লাগাচ্ছি, তো চলো একটু সাদা নিয়ে যাবো, দেখো চারিদিক দেখো, দেখো এখানে না জল পেয়ে জল জমে গেছে, দেখো আসতে পারে, হ্যাঁ, ঠিক আছে। দেখো জল জমে গেছে, ঠিক আছে। তো সব বুঝতেই পারছো একদম সব ভিজে ভিজে অবস্থা চারিদিক, ঠিক আছে।
মানে ম্যাগনাস টাইপের করছে, ঠিক আছে। তো চারিদিকে একদম বাড়ি ঘর সব একদম ম্যাগনাস করছে, কোনো রোদ্দুর নেই, ঠিক আছে। তবে ওয়েদারটা ব্যাপক লাগে ভাই, ঠিক আছে। তো যারা যারা দেখছো মানে ছেলে হোক, ঠিক আছে, যারা বয়স্ক তারা যারা দেখছো তাদেরকে একটাই বলবো, প্লিজ এইটা এই আজকের দিনটাতে মানে একটু আনন্দ করো, কারণ বুঝতেই পারছো শীতকাল তো, ঠিক আছে। আর মনে হচ্ছে চারিদিক মনে হচ্ছে একটু ঘুরে বেড়াই, ঠিক আছে, মানে সমুদ্রে গিয়ে একটু বসে থাকি, ঠিক আছে, একটু মাছ খাই, ঠিক আছে। তো এই টাইমে সবাই সমুদ্রে বসে থাকে, ঠিক আছে। তো গাছ দেখো ছাদ পুরো ভিজে গেছে, মানে ওই শ্যাওলা টাইপের হয়ে যাচ্ছে, যেহেতু বুঝতে পারছি এখন বৃষ্টি তো শ্যাওলা হবেই, ঠিক আছে। কিন্তু মনে হচ্ছে দেখো শীতকাল না গরমকাল, ঠিক আছে। তো দেখো চাইনা তো এই গাছটা দেখো, এটা হচ্ছে সজনে গাছ না, সজনে গাছ দেখো। এই গাছে কিন্তু আমার সজনে তো হয় কিন্তু মানে ভয়ানক একটা গাছ, ঠিক আছে। এই সজনে গাছ দেখা, এই সজনে গাছ, ঠিক আছে। তো চলো গাইস, আজকে এটাই দেখাচ্ছিলাম। তো ভিডিওটা মানে আরো বড় হয়ে যাবে, অন্য দিনে আরো কিছু বলি, ঠিক আছে। তো দেখো চাইলে না ওইখানে আমাদের পাখি বসাই, দেখো দেখো পাখি না পায় কাক বসে, ঠিক আছে, কাক বসে আছে দেখো এখানে চারিদিকে এমন দেখা যাবে, কারণ ওরাও বুঝতে পারছে না যে শীতকালে বৃষ্টি কেন হচ্ছে। তো দেখো দেখো, হ্যাঁ, তো বুঝতেই পারছো তো, মানে খুব ঠান্ডা পড়ে গেছে, ঠিক আছে। কলকাতা মানে এরকম ঠান্ডা মানে এরকম তো ঠান্ডা পড়ে, কিন্তু যা বৃষ্টি হচ্ছে না মানে আরো ঠান্ডা বেশি হবে, ঠিক আছে। চলো তোমরা নিশ্চয় বাড়িতে খিচুড়ি খাচ্ছ, খিচুড়িটা হচ্ছে এনেছে না, আর কোন চালের হচ্ছে একটু বলো, ঠিক আছে। আমাদের বাড়িতে তো কি বলে গোবিন্দভোগের চালের তো খিচুড়ি হচ্ছেই, ঠিক আছে। তো চলো আমিও তো খেয়ে নিই, ঠিক আছে। বুঝতে পারছো মানে শীতে আমি কাঁপছি, ঠিক আছে, দেখাচ্ছি তো শীতে কাঁপছি, ঠিক আছে। তো চলো একটু খিচুড়ি খেয়ে এসে, ঠিক আছে, আবার দেখি অন্য কিছু তোমাকে দেখাই না, কিন্তু চলো। তো গাছ দেখো দেখো ব্যাপক লাগে, দেখো জল দেখতে আমার ভিজে আছে, যেহেতু ফুলাতে জামা পরে এসেছি বলে, ঠিক আছে। তো মানে তোমায় দেখানোর জন্য, ঠিক আছে, যেহেতু হালকা হালকা বৃষ্টি হচ্ছে, বোঝা যাচ্ছে না, দেখো বোঝা যাচ্ছে না এখানে, দেখো দেখো জল পড়ছে, দেখো টপ করে, ঠিক আছে। দেখো বাস ভিজে গেছে, ঠিক আছে। তো দেখো দেখো চারিদিক পুরো একদম, এদিকটা আসো, দেখো চারিদিক দেখো পুরো ভিজে ভিজে অবস্থা, ঠিক আছে। তো চলো চলো।